my dear subscriber. Today I am discuss another important topic. এখন উইন্টার সিজন চলছে, এই উইন্টার সিজনের সমস্যা এবং তার ওষুধগুলো আমরা জেনে নিব। আমরা প্রত্যেকেই জানি এখন উইন্টার সিজনে আমাদের জল থেকে ঠান্ডা লাগছে বা বাইরে বেরালে কোনোভাবে যদি একটু হাওয়া লেগে যাচ্ছে তাতেই আমাদের ঠান্ডা লেগে যাচ্ছে। এই সমস্যাগুলো ঠান্ডা লেগে বিভিন্ন সমস্যা তৈরি হচ্ছে, কার সর্দি হচ্ছে, কাশি হচ্ছে, জ্বর হচ্ছে। এইগুলো সর্দি হোক, কাশি হোক, জ্বর হোক, একটাই মেডিসিন বলবো, যেখানে কম্বিনেশান মেডিসিন, মানে চারটে মেডিসিনকে একসঙ্গে মিক্সড করে যে কম্বিনেশানটা পাবো, ওই কম্বিনেশান মেডিসিনটা যদি আমরা ইউজ করি তাহলে কিন্তু আমাদের সর্দি হোক, কাশি হোক, জ্বর হোক ঠিক হয়ে যাবে। তো সেই কম্বিনেশান মেডিসিনসগুলো কী কী না, নাইট্রামিউর 30, ইউপোটোরিয়াম 30, অ্যাকোনাইট 30 এবং মার্কসল 30। এই চারটে মেডিসিন একই পোটেন্সিতে নিয়ে এসে বাড়িতে আপনারা 10 ml করে কিনে নেবেন। 10 ml করে নিয়ে এসে ওই দোকান থেকে একটা 100 ml সিসি চেয়ে নেবেন। 100 ml সিসিতে ঢেলে রেখে ভালো করে ঝাঁকুনি দিবেন, 100 টাইমস ঝাঁকুনি দিবেন। দিয়ে ওই মেডিসিনটা 2 ফোঁটা করে দিনে 4 বার খেতে থাকুন। খাওয়ার আগে অবশ্যই খেলে সর্দি হোক, কাশি হোক, জ্বর হোক ঠিক হয়ে যাবে। কন্টিনিউ 3 দিন করলে আরাম পেয়ে যাবেন আপনি। তারপর কন্টিনিউ আরও 4 days, মানে 1 week টোটাল কন্টিনিউ করবেন, দিলে কমপ্লিট রিলিভ হয়ে যাবে। তো আরও আমরা জানি যে উইন্টার সিজনে অনেকের হাঁটুর যন্ত্রণা, পায়ের যন্ত্রণা বেড়ে যায়, কোমরের যন্ত্রণা ইত্যাদি বেড়ে যায়। তো এর জন্য আমি বলবো এখানেও একটা কম্বিনেশান মেডিসিন বলবো, দুটো মেডিসিনকে একসঙ্গে মিক্সড করতে হবে। সেটা হচ্ছে রাক্সটক্স 200, ডালকামারা 200। ওই দুটো মেডিসিন যদি আমরা একই সঙ্গে মিক্সড করে সে একইভাবে 100 টাইমস যদি আমরা ঝাঁকুনি দিই, দিয়ে ওটাকে যদি আমরা, এইটা যেহেতু 200 পোটেন্সি, আমরা ডোজটা একটু কমিয়ে দেবো, এখানে পার ডে 2 টাইমস ইউজ করব, সকালে এবং সন্ধ্যায়। যদি 2 ফোঁটা করে আমরা খাওয়ার আগে ইউজ করি তাহলে কিন্তু এটা খুব ভালো কম্বিনেশান মেডিসিন। এখান থেকে আমরা অনেক ভালো রিলিফ পাই। বিশেষ করে যাদের আর্থ্রাইটিসের সমস্যা থাকে তাদের ক্ষেত্রে এটা খুব ভালো কাজ করে। আর কি, অনেকের ঠোঁট ফেটে যাচ্ছে, পায়ে ফেটে যাচ্ছে, যেমন পুরো ড্রাই স্কিন, তাদের ক্ষেত্রে আমি বলবো ক্যালেন্ডুলা প্লাস বলে একটা ক্রিম পাওয়া যায়, ওই ক্যালেন্ডুলা প্লাস ক্রিমটা ইউজ করতে পারেন। আর কি না, তার সঙ্গে যাদের স্কিন ড্রাই থাকে তাদের ক্ষেত্রে পেট্রোলিয়াম 200 2 ফোঁটা করে দিনে 2 বার, এটাও কন্টিনিউ করলে আমরা কিন্তু ওই যে পা ফাটা বা হাতের স্কিন হোক বা মুখের স্কিন হোক, পায়ের স্কিন হোক ফেটে যাচ্ছে, সেইখান থেকে কিন্তু আমরা রিলিফ পেতে পারি। এই হচ্ছে উইন্টার সিজনের মেডিসিন বা তার কারণগুলো আমরা বললাম কী কী হতে পারে। আরেকটা ভালো মেডিসিন আমরা না বললেই নয়, সেটা হচ্ছে জিঙ্কো বাইলোবা। জিঙ্কো বাইলোবা মাদার, এটা কাদের জন্য ইফেক্টিভ? এটা হচ্ছে বাড়িতে, প্রত্যেকের বাড়িতেই বয়স্ক মানুষজন থাকেন, কারোর বাবা মা, কারোর দাদু দিদা, ওনাদের জন্য খুব ভালো মেডিসিন। এই মেডিসিনটা ওনাদের ব্লাড সার্কুলেশান এবং মেন্টাল হেলথ খুব ভালো রাখে। এটা প্রবলেম হোক না হোক, এই মেডিসিনটা যারা 60-এর উপরে যে সমস্ত মানুষজন আছেন, আমি বলবো আপনারা উইকলি 2 days, ওয়েডনেসডে অ্যান্ড সানডে 2 টাইমস করে খেতে থাকুন। আপনাদের অনেক মানে ইমিউনিটি পাওয়ারটা ইনক্রিজ করে যাবে জিঙ্কো বাইলোবা। এই ছিল ইনফরমেশান আজকের। সাবস্ক্রাইব, এভরিবডি সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট অ্যান্ড শেয়ার মাই চ্যানেল। থ্যাংক ইউ।